তুমি অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবে না, তুমি আমাকে দুঃখই দিও। ক্ষমা করে দিও আমাকে, হয়তো আমি তোমার মনের মতন হতে পারিনি, কিন্তু একদিন ঠিকই আমার কথা তোমার মনে পড়বে, আর সেদিন তুমি ঠিকই বুঝবে আমি সবার থেকে ভিন্ন একটা মানুষ ছিলাম। তুমি উড়ালে উড়বো আমি, তুমি পুরালে পড়বো আমি, তুমি বললে হারাবো আমি, তুমি ডাকলে ফিরবো আমি। নেশার মতন মায়াবী ছিল তার এই মুখ, তাকে এক পলক না দেখলে আমার এই মন ভরতো না। আজ বহুদিন হয়ে গেল তার মুখটা আর দেখি না। যখন আম্মু বলে তোকে ছাড়া ঘরটা খালি খালি লাগে, তখন বিশ্বাস করেন দুনিয়ার সব থেকে সেরা অনুভূতিটা হয়। সবাইকে নিজের মতো ভাবা বোকামি। আগে মানুষকে বুঝতে হয়, তারপর বিশ্বাস করতে হয়। এই পরিচিতির কথা বলো, আমাকে তো তারাও চেনে যাদেরকে আমি নিজেও চিনি না। আল্লাহ, আরে ওই আল্লাহ, তুমি তো দেখছো আমারে কিভাবে কষ্ট দিছে। আর মিথ্যা মায়া আমারে রাস্তার পাগল বানিয়ে দিছে। আমি রানী নই কোনো রাজার, কিন্তু আমি মহারানী আমার ভালোবাসার। মন বলে অনেক হইছে আবার একটু তাম, আর মস্তিষ্ক বলে যাইলা তুই মাছ ধরতি করতে অনেক কষ্টের কাম। তোকে নিয়ে হাজারো মানুষ করে হাসাহাসি, আরো করে বদনাম। যত কষ্টই হোক সমালোচনা সহ্য করে আরো বড় করতে হবে নিজের নাম। বৃষ্টিতে ভিজো না তুমি, যদি তোমার রাগ অভিমান মুছে যায় তাহলে তোমার অনেক মনে পড়বে আমায়। শেষবারের মতো আর একটিবার দেখা করতে চাই তোমার সাথে, তোমার হাতটা রাখতে চাই আমার এই বুকে। আমি ভালো নাই তোমারে ছাড়া, দেখো না চোখে চোখ রেখে। মায়াবাড়ি একই হবে, যে যাওয়ার সে তো যাবেই। লাগিয়ে অবহেলা করার কি দরকার ছিল? আমাকে ভালো লাগে না আমাকে তুমি বলে দিতে, আমার হাজারো কষ্ট হলেও তোমাকে ভুলে থাকার চেষ্টা করতাম। সবার জীবনে এমন একটা বন্ধু খুবই দরকার, যে চোখের দিকে তাকিয়ে বলবে আমি তো আছি। কিছু কথা আর কিছু ব্যথা আমার ভগবানই জানুক, বাকি সবাই না হয় আমার হাসি মুখটাই দেখুক।